আসসালামু আলাইকুম। আমি ওয়ালটনের শোরুম মোহনা এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি MD.Tarikul Islam। আমি এখানে ম্যানেজার পদে দায়িত্বপ্রাপ্ত আছি। আচ্ছা, আমাদের এখানে যে ওভেনটা দেখতেছেন, ওভেনটা হলো 30 লিটারের ওভেন। এটার মডেল নাম্বার WMWOM30AS3। তো এটার প্রাইস হলো 16,000 টাকা। আমাদের শোরুমের পক্ষ থেকে স্পেশাল ডিসকাউন্ট থাকবে। এটা 30 লিটারের একটা ওভেন। এটার ভিতরে আপনারা আমাদের এই ওভেনটার ডিসপ্লে দেওয়া আছে, ডিজিটাল ডিসপ্লে। এটা ডিজিটাল ডিসপ্লে এখানে থাকবে। আর প্রত্যেকটা বাটন এখানে দেওয়া আছে, যেমন আমাদের এটা মাইক্রোওয়েভ ওভেন। তো এটা মাইক্রো, গ্রিল, কনভেনশন, কম্বো, ডিফল্ট, কুক, কিচেন, টাইম দেওয়া যাবে এবং অটো মেনু দেওয়া যাবে। তো এবং এটা হলো আপনার টাইমের ব্যাপারটা, যে কতটুকু টাইম দেবেন সেটা এটা দিয়ে সেট করে দিতে হবে। এবং এটা ভিতরে দেখাই একটু, ভিতরে একটা প্লেট দেওয়া থাকবে, গ্রিলের জন্য আলাদা একটা প্লেট দেওয়া আছে। তো এটা আপনি এখানে সব অপশনগুলো দেওয়া আছে এবং আমাদের একটা ম্যানুয়াল বই থাকবে, বইয়ের মাধ্যমে আপনি সব কিছু দেখে নিতে পারবেন। এরা ইকোসিস্টেম আছে এটার ভিতরে, হ্যাঁ, মানে বিদ্যুৎ বিল কম আসে, ইকোসিস্টেমটা এটার ভিতরে দেওয়া আছে। তো স্টপ এবং ক্যান্সেলের বাটন এটা, আর সব অন্যান্য সব বাটন এটার ভিতরে দেওয়া আছে। এবং এটার ভিতরে আপনি এটা কনভেনশন সহ এটার ভিতরে আপনি গ্রিল করতে পারবেন, অন্যান্য সব কিছুই আর কি, বেকারি আইটেমও করা যাবে এবং গরম টরম করার জন্য যা কিছু আছে সব কিছু এটার ভিতরে করতে পারবেন। এরপরে যে ওভেনটা, এটা হলো মাইক্রো ওভেন। এটার মডেল হলো WMWOM30AHY। এটার প্রাইস 13,500 টাকা। এখানে শোরুমের পক্ষ থেকে স্পেশাল ডিসকাউন্ট থাকবে। আর এটার ভিতরে যে অনেক কাজই করতে পারবেন, এগুলো সব আমাদের ম্যানুয়াল বই আছে এবং এখানে দেওয়া আছে মাইক্রো, গ্রিল, এইচডি ডিসপ্লে, কনভেনশন সিস্টেম এটার ভিতরে আছে, সব কিছু দেওয়া আছে। এখানে বাটনগুলো দেওয়া আছে, ডিজিটাল ডিসপ্লে আছে। আর এখানে সব বাটনগুলো দেওয়া আছে, আপনি বাটন ক্লিক করলে এক একটা কাজ করতে পারবেন। এটা দিয়ে শুধু টাইমটা সেট করে দিবেন। আর এটার ভিতরে খুব সুন্দর একটা আপনার পিজা টিজা সব কিছু এটার ভিতরে, বার্গার, পিজা, অন্যান্য যা কিছু করেন সব কিছু এটার ভিতরে করতে পারবেন। গ্রিল সহ যাবতীয় সব কিছু এটার ভিতরে হবে। তো এটার ভিতরে বাটনগুলো সব পাশে দেওয়া আছে সব, এবং এটা দিয়ে টাইম সেট করে নিতে পারবেন। ডিজিটাল ডিসপ্লে সিস্টেম আছে, সব কিছু খুব সুন্দর একটা। এটা প্রাইস হলো 13,500, শোরুমের পক্ষ থেকে স্পেশাল ডিসকাউন্ট করা যাবে। আর এরপর উপরে এই যে এটা আছে, এটা হলো ইলেকট্রিক ওভেন। এটা বেকারি আইটেমটা সবসময় ভালো হয়, ইলেকট্রিক বিস্কুট, কেক এগুলো করতে খুব ভালো হয়। আপনার অন্যান্য যে আইটেমগুলো আছে এগুলো করা যায়। তো এটা প্রাইস হলো 6,000 টাকা। এটার মডেল নাম্বার WEOHL28B। এটার হিটটা সবসময় বেশি হয় আর কি, যার কারণে এখানে সব টাইম দেওয়া আছে, এখানে মুড দেওয়া থাকবে, টাইমিং মুড দেওয়া থাকবে। হ্যাঁ, এটার ভিতরে গ্রিল করতে পারবেন, গ্রিল করা যাবে। বেকারি আইটেমটা খুব ভালো হবে এটার ভিতরে। এটা WEOHL28B আর প্রাইসটা হলো 6,000 টাকা। এখানে আমাদের যে ইয়েগুলো আছে, ওভেনগুলো ডিসপ্লে আছে, এখানে আমাদের 20 লিটার থেকে 30 লিটার পর্যন্ত মাইক্রো ওভেনগুলো হয়। 20 লিটার, 23 লিটার, 25 লিটার, 28 লিটার, 30 লিটার। আর আপনার ইলেকট্রিক ওভেনগুলো হয় হলো, এটা হলো 28 লিটার, আর একটা হয় 24 লিটার, এই দুইটা হয়। তো আমাদের এখানে 28 লিটারটা আছে। তো আপনার মাইক্রো ওভেন আর ইলেকট্রিক ওভেনের ভিতরে পার্থক্য হলো, মাইক্রো ওভেনের ভিতরে আপনার কেক টেক বা গরম করার জন্য কেক, গ্রিল সব কিছুই করা যায়। এটা কনভেনশন অপশন আছে, সব কিছু এটার ভিতরে অপশনগুলো একটু বেশি আছে। আর ইলেকট্রিক যে ওভেনটা, এটার ভিতরে বিশেষ করে আপনার গ্রিলটা খুব ভালো করা যায় এবং গ্রিলটা খুব সুন্দর হয়, কালার আসে, গ্রিলটা খুব সুন্দর একটা কালার হয়, যেহেতু এটা হিট বেশি এই কারণে। তো এটা যাদের বাসা বাড়িতে, বিশেষ করে যারা বাসা বাড়িতে ইউজ করে, তারা বেশি মাইক্রো ওভেনটা নেয় এবং এটার ভিতরে অপশনগুলো একটু বেশি থাকে। আচ্ছা, যে মাইক্রোওয়েভ আর আপনার ইলেকট্রিক ওভেন, যেমন মাইক্রো ওভেনে আপনার গরম টরম করার জন্য খুব দ্রুত গরম হয় এবং দেখা যায় 1 মিনিট বা 2 মিনিটের ভিতরে যে খাবারটা রাখে, খাবারটা খুব দ্রুত গরম করা যায়, বা খুব দ্রুত গরম, যে কোনো ফ্রিজ থেকে বের করে একটা খাবার মাইক্রো ওভেনের ভিতরে দিলে খুব দ্রুত এটা গরম হয়ে যায়। আর ইলেকট্রিক ওভেন আপনার গরম হইতে একটু সময় নেবে, কিন্তু গরম হওয়ার পরে এটা আবার ভিতরে হিটটা অনেক বেশি হয়, যার কারণে ঠান্ডা হইতে একটু সময় বেশি নেয়। তো যার কারণে আপনার দুইটাই আলাদা আলাদা। এটা একটু গরমটা খুব দ্রুত হয়ে যায় এবং ঠান্ডাও দ্রুত হয় আবার। আর এটা একটু গরমটা একটু সময় নেয়, কিন্তু আবার গরম হইলেও হিটটা বেশি হয়, যার কারণে ঠান্ডা হইতে একটু সময়টা বেশি নেয়। প্রিয় দর্শক, এতক্ষণ আপনারা minusbd
চ্যানেলের মাধ্যমে যে আমাদের এই ভিডিওগুলো দেখলেন। তো আমাদের আরও অনেক প্রোডাক্ট আছে, আরও অনেক কালার আছে, মডেল আছে, ডিজাইন আছে। আপনারা যদি এগুলো দেখতে চান তাহলে আপনারা আমাদের শোরুমে চলে আসেন। আমাদের শোরুম মোহনা এন্টারপ্রাইজ 728/2 মণিপুর 60 ফিট রোড, মণিপুর স্কুলের বিপরীত পাশে, মিরপুর 2 ঢাকা 1216। আমাদের মোবাইল নাম্বার 01612828 025, 01972828 025।